আপনি কি এখনো ফানি সাউন্ড ইফেক্ট খুঁজতে গিয়ে কপিরাইটের ভয়ে থাকেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা হাজার হাজার ফানি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই সার্চ বক্সে লিখবেন mixkit.co, MIXKIT.co, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে mixkit.co ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর সাইডে একটি অ্যারো বাটন, এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু ফানি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করব, তো আমরা এখানে এই সাউন্ড ইফেক্টে ক্লিক করব এবং পাশে দেখতে পাচ্ছেন একটি সার্চ বক্স। তো এখানে আমরা ফানি লিখে সার্চ করব, FUNNY, এটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পারবেন শত শত হাজার হাজার আমাদের সাউন্ড ইফেক্ট আসবে আমাদের সামনে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে গ্রিন কালার, তো যে গ্রিন কালার যে সাউন্ড ইফেক্টগুলো, এগুলো আপনারা ইউজ করতে পারবেন না, কারণ এগুলো পেইড। পারবেন আপনারা কিনে এগুলো ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু সম্পূর্ণ ফ্রিতে আজকে ডাউনলোড করব, সেই জন্য আমরা পুরো ফ্রি প্রসেসটাই দেখব। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে সাইডে একটা প্লে বাটন, তো এখানে ক্লিক করলে আপনি এই যে সাউন্ডগুলো শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা, এই যে আরো অনেক, সবগুলো ফানি সাউন্ড। ঠিক আছে, নিচে শত শত সাউন্ড আছে, আপনাদের যেটি ভালো লাগে পছন্দ লাগে আপনারা ঠিক সেটি ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো ধরুন আমি এই আপনার এই সাউন্ড ইফেক্টটা আমার ভালো লাগছে, আমি এটা ডাউনলোড করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে ডাউনলোড একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে উপর দেখতে পাচ্ছেন আমার ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে ফাঁকা জায়গায় ক্লিক করব এবং আমি যদি ওপেন ফাইলে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এই যে উপরে আমার একটি ডাউনলোড হয়েছে। আমি কিছুক্ষণ আগে একটি ডাউনলোড করেছিলাম এবং এইটি আপনি আপনার ফাইল ম্যানেজারে পেয়ে যাবেন। তো আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজারটি খুঁজে বের করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে রিসেন্টলি আমার এই যে এটা ডাউনলোড হয়েছে। তো আমি যদি এটা ওপেন করি, তো দেখতে পাচ্ছেন আমার এটি ডাউনলোড হয়ে গেছে আমার ফাইলে। তো আমি এখন ইজিলি চাইলে আমার এই সাউন্ড ইফেক্ট আমি আমার ভিডিওতে ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমার কোনো কপিরাইট আসবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, এবং পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।